এটার দাম 20,000 টাকা। ভিডিও থেকে আসলে মাত্র 70,000 টাকা ফিক্স। 10,000 টাকা। এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের নন পোস্টের। নন পোস্ট। সামনে দেখেন একটা চিকচিকি আছে, মহিলাদের অনেক পছন্দ হবে এটা। কত লিটার? এটা 230 লিটার। ফয়সাল ভাই দুইটা গ্লাস ডোরের আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, একটা ইকো প্লাস একটা অল্টন। দুইটাই গ্লাস ডোর? দুইটাই গ্লাস ডোর। আচ্ছা ভিতরে দেখান। এই যে এটা 176 লিটার 600 নাম্বার গ্যাস দেখায় দেন। 600 নাম্বার গ্যাস। হ্যাঁ, কারেন্ট বিল একবারে কম খাবে। একেবারে কম খাবে? একবারে কম। ভিতরে দেখান। ভিতরে একবারে ফ্রেশ কন্ডিশন দেখায় দেন। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল। একবারে 50-50 ফ্রিজটা, ডিমের খাসি সবকিছু আছে, অলোকে সেলফ। এটার দাম মাত্র 22,000 টাকা। 22,000? একবারে না, আপনার জন্য আরো 4,000 টাকা ডিসকাউন্ট। কত? 18,000। 18,000 ফিক্সড। আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকা পেয়ে যাবে গ্লাস ডোরের 176 15 করে দেওয়া যায় না? না ভাই, একটা রিকোয়েস্ট পারবো না। একটা রিকোয়েস্ট করেন, 15,000 করে দেন। আচ্ছা আপনার জন্য মাত্র 15,000 টাকা। 15,000 টাকা? 15,000 টাকা ফয়সাল ভাইয়ের জন্য। কত লিটার? 176 লিটার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বাড়িধারা যে ব্লক, এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজ আছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আমাদের সঙ্গে শেয়ার করবে জীবন ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। জীবন ভাই, আপনাদের এই ফ্রিজ গুলো কি নতুন না পুরাতন? পুরাতন ভাই। পুরাতন? হ্যাঁ পুরাতন। পুরাতন নষ্ট ভাঙাচোরা ফ্রিজ? না না, ভাঙাচোরা না, সব বাসাবাড়ি রানিং ফ্রিজ। গুলশান, বনানী, তারপর আপনার ধানমন্ডি, সব ভালো ভালো এলাকা থেকে আমরা কালেক্ট করে এনে বিক্রি করি। আচ্ছা, আপনার এই ফ্রিজ তো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেন? হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি দেওয়া হয় আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কত টাকা দিতে হয়? 1500 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করলে হয়, শুধু ফ্রিজের পাঠানোর টাকাটা দিলেই হবে। মানে ফ্রিজের জন্য এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, শুধু ফ্রিজ পাঠানোর জন্য 1500 থেকে 2,000 টাকা দিলে হ্যাঁ, যে কোনো প্রান্তে পৌঁছে দেবে। 2,000 টাকা লাগে। আজকের ভিডিওতে আপনাদের কাছে কি অফার আছে? আজকে একটা 10,000 টাকার ফ্রিজ দেখাবো। 10,000 টাকা ফ্রিজ দেখাবেন এবং প্রত্যেকটা ফ্রিজেই তো অফার থাকছে। প্রতিটা ফ্রিজে আজকে 5 থেকে 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। প্রত্যেকটা ফ্রিজে? প্রতিটা ফ্রিজে। আচ্ছা আজকে কোনটা দিয়ে শুরু করবেন? আজকে তাহলে 10,000 টাকা থেকে শুরু করি। 10,000 টাকা। এলজি ব্র্যান্ডের? এলজি ব্র্যান্ডের নন পোস্টের। নন পোস্ট। সামনে দেখেন একটা চিকচিকি আছে, মহিলাদের অনেক পছন্দ হবে এটা। কত লিটার? এটা 230 লিটার। 230 লিটার। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টের, নিচে নরমাল। নিচে নরমাল, পকেট টকেট, ডিমের খাসি সবকিছু ওকে? সবকিছু আছে আপনার। এই যে আইস বক্স, আইস ট্রে, ডিমের খাসি, ফ্রিজটা একবারে ফ্রেশ কন্ডিশন। এই ফ্রিজটা দেশের আজকের ভিডিও উপলক্ষে 10,000 টাকা। 10,000 টাকায় পেয়ে যাবেন। এমনি ফ্রিজটা কত বিক্রি করেন? এমনি এটা 14,000 টাকা। 14,000 টাকা। ভিডিওর উপলক্ষে 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। 4,000 টাকা ডিসকাউন্ট, আজকে মাত্র 10,000 টাকা পেয়ে যাবে। যে আগে স্ক্রিনশট দিবে তার জন্য একটাই মাত্র এটা। আচ্ছা পরপর আমরা একটু দেখে যাই। পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের? এটা আপনার অল্টন ব্র্যান্ডের স্টিল বডি। স্টিল বডি অল্টন? হ্যাঁ, আয়নার মতন দেখতে। কত লিটার? 37 লিটার এটা। ভিতরে দেখান। 600 নাম্বার গ্যাস, কারেন্ট বিল আপনার অনেক কম খাবে। উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল। কত সুন্দর ফ্রেশ কন্ডিশন, পকেট টকেট, ডিমের খাসি সবকিছু ওকে? সবকিছু আছে, অল ওকে, গ্যাস কম্প্রেসার সব। এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটা মাত্র 28,000 টাকা। ফয়সাল ভাইয়ের ভিডিও যে দেখে আসবে তার জন্য 6,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 22,000 টাকা। 22,000 টাকা ফিক্স? 22,000 ভাই ফয়সাল ব্লগ মানে অফার, যদি কিছু থাকে আর একটু দিয়ে দিয়েন ভাই। এটাই লাস্ট, এটাই। আচ্ছা আচ্ছা, পাশে আরেকটা দেখি স্যামসাং ব্র্যান্ডের। আর যে ফার্স্টে আপনার ফ্রিজ নিবে তার জন্য 1,000 টাকা ক্যাশব্যাক। যে প্রথম নেবে কয়জনকে দিবেন? এটা একজনই পাবে, একজনকে পাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের। স্যামসাং ব্র্যান্ডের। কত লিটার? এটা আপনার 240 লিটার। ভিতরে দেখান। ভিতরে দেখেন ফ্রেশ কন্ডিশন। উপরে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল। নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে? দেখেন, দেখে নেন, সবকিছু ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? এই ফ্রিজটা 16,000 টাকা। ভিডিও দেখে আসলে 16,000 না, 15,000 না, 14,000 না, 13,000 না, 12,000 টাকা। 12,000 টাকা ফিক্স। আচ্ছা পরপর আমাদের দেখাই যান। পাশে একটা দেখাবো মার্সেল কোম্পানি। মার্সেল কোম্পানি সাব ব্র্যান্ড। কত লিটার? 240 লিটার থেকে 45 লিটার হবে। সেফটি। আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নরমাল 50-50, পকেট টকেট, ডিমের খাসি তো একবারে ফিক্সড। ডিমের খাসি হ্যাঁ ফিক্সড, ডোরের সাথেই। আচ্ছা এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে? এই ফ্রিজটার দাম চাচ্ছি 20,000 টাকা। ফয়সাল ভাই ভিডিও দেখে আসলে 20,000 না, 19,000 না, 18,000 না, 17,000 না, 16,000 ফিক্স। 16,000 ফিক্স? 16,000 ফিক্স। জীবন ভাই পাশে একটা দেখি। পাশে একটা ক্যালভিনেটর ফ্রিজ, স্টিল বডি। স্টিল বডি? হ্যাঁ, মালয়েশিয়ান ব্র্যান্ড।
এটা আপনার 320 লিটার ফ্রিজ। ভিতরে দেখি, ভিতর দেখালে তো কাস্টমার নিয়ে নিবে সাথে সাথেই। উপরে ডিপ, নিচে নরমাল। উপরে আপনার ডিপ, নিচে নরমাল। নরমাল অনেক বড়, এটা ওকে, এটা নরমাল বড়, পকেট সব আছে, এটা দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই। এই দেখেন চালা রাখছিলাম সারা রাত, ফ্রিজের বরফ হয়ে গেছে। হ্যাঁ, এই দেন কুয়াশা দিচ্ছে। এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম আপনার 32,000 টাকা। ভিডিও দেখে আসবে, ভিডিও যে দেখে আসবে তার জন্য 30,000 টাকা না 29,000 টাকা না 28,000 টাকা না 26,000 টাকা ফিক্স। 26,000 ফিক্স, 26,000 টাকা। আচ্ছা, পাশে একটা স্যামসাং যে আগে নিবে তার জন্য 1,000 টাকা এটাতে ক্যাশব্যাক। যে আগে নিবে তার জন্য 1,000 টাকা, 1,000 টাকা ক্যাশব্যাক। আচ্ছা, পরপর দামগুলো বলে যান ভাই। তারপরে এটা আপনার স্যামসাং ইনভার্টার ব্ল্যাক কালার, এই যে ডিসপ্লে কাজ করে, ডিসপ্লে সব কাজ করে, এই দেখেন কাস্টমারকে দেখাই দিবেন। আচ্ছা, রানিং আছে। হ্যাঁ, এই যে 19, 21, 23, এই পাশে আপনার নরমালের জন্য সব বাটন কাজ করে। আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান। ভিতরে একবারে দুধের মতন সাদা। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নন পোস্টেড কুলিং প্লাস, আপনার ডিজিটাল ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার প্লাস ডিজিটাল ডিসপ্লে। এই দেখেন চালা রাখছিলাম, ঠিক আছে, ঠান্ডা সবকিছু ওকে, পকেট সবকিছু ওকে, পকেট সব আছে, নতুনই মতন আছে ফ্রিজটা, একবারে ফ্রিজটা কম ইউজ হইছে, একবারে কম ইউজ, মাত্র 1 বছরের মতন। এটা কাগজটা শুধু পাই নাই ওরা। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম আপনার 45,000 টাকা। ভিডিও দেখে আসলে 38,000 টাকা ফিক্সড। আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 36,000 টাকা পেয়ে যাবে ভাই। সমান সমান 35 করে দেন। না ভাই, 1,000 টাকা কমানো যাবে না। 1,000 কমানো যাবে না, একবারে সীমিত লাভ। আচ্ছা, পাশে একটা থেকে বেকো আপনার তুরস্কের ফ্রিজ। এটা তুরস্কের ফ্রিজ, এটা আবার কি? পানি ডিসপেন্সার, এটাতে পানি দিয়ে খেতে পারবে, খেতে পারবে। হ্যাঁ, কাজ করে অবশ্যই, চেক করে নেবে। কত লিটার? এটা আপনার 360 লিটার। ভিতরে দেখান। এটা নরমাল, উপরে হচ্ছে নরমাল আর নিচে ডিপ। নিচে ডিপ, ডিপে হচ্ছে গ্লাসের তাক একটা, দুটো, এবং নিচে ডয়ার আছে দুটো। এটা একবারে ফ্রেশ। আপনার এটা নিচে নন পোস্ট, উপরে পোস্ট। আচ্ছা, নিচে হচ্ছে নন পোস্ট, উপরে নন পোস্টের ডিপ, হ্যাঁ, আর উপরে হচ্ছে পোস্ট। হ্যাঁ, নরমালি পকেট টকেট সবকিছু ওকে, সব আছে। দেখেন দাম কেমন? এটার দাম আপনার 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 37,000 টাকা। 37। আর কোন অফার আছে? আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 36,000 টাকা। 36,000। পাশে একটা স্যামসাং এর স্টিল বডি, এটাও স্টিল বডি, উপরে তো জং আসবে না। কত লিটার? আজীবনে এটা জং আসবে না। এটা 290 লিটার। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল, নিচে নরমাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এখনো কোনো কাজ করে নাই, কোনো টাচ পয়েন্ট এটাতে। পকেট টকেট সবকিছু ওকে, সবকিছুই আছে। এটা এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম 18,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 13,000 টাকা ফিক্স। 13,000 টাকা ফাইনাল। ফার্স্ট। পাশে একটা র‍্যাংস এর, এটা র‍্যাংস কোম্পানি, থাইল্যান্ডের। কত লিটার? এটা আপনার 300 লিটার। ভিতরে দেখি, ভিতরে দেখেন। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, হ্যাঁ, নিচে নরমাল। দাগ হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, অনেকগুলো নরমাল, অনেক বড়। 500 টাকা। আবার ডয়ার আছে একটা সবজির, হ্যাঁ, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে, সব ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন? এটা আপনার 17,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 14,000 টাকা। 14,000 ফিক্স, 14,000 ফিক্স। পাশে একটা দেখি, ডায়ো কোম্পানি, কোম্পানির, কত লিটার? কোরিয়ান ব্র্যান্ড। এটা 418 লিটার ফ্রিজ। ভিতরে দেখি, ভিতরে দেখেন। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, ডিমের আপনার আইস বক্স, আইস ট্রে সবকিছু আছে। নন পোস্টেড, হ্যাঁ, নন পোস্ট। আর নিচে হচ্ছে নরমাল, নিচে নরমাল। এই যে ডিমের কাছে আইস বক্স, পকেট টকেট সবকিছু ওকে, সবকিছু ওকে। দাম কেমন? দাম এটা আপনার 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে মাত্র 24,000 টাকা ফিক্স। 24,000। 24,000। পাশে একটা দেখি অল্টারনেট, এটা অল্টন নন পোস্টের মধ্যে। নন পোস্টের, ভিতরে দেখি 17 সেফটি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, সব ওকে। দাম কেমন? এটার দাম 20,000 টাকা। ভিডিও দেখে আসলে মাত্র 17,000 টাকা ফিক্স। এটা ফয়সাল ভাই, এই দেখেন অল্টনের স্টিল বডি, গ্লাস ডোরের মতনই দেখতে প্রায়। কত লিটার? এটা 337, 17 সেফটি। উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল, নিচে নরমাল। এটা চাবিও আছে, দেখেন চাবি ব্যবহার করতে পারবে। ওকে, পকেট সেলফ সব ওকে আছে, চাবি আছে, চাবি ব্যবহার করতে পারবে যে কাস্টমার। এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম মাত্র 28,000 টাকা। ভিডিও দেখে আসলে মাত্র 20,000 টাকা পেয়ে যাবে। 20,000 এ? 20,000 টাকায়, পাশে 8,000 টাকা ডিসকাউন্ট। পাশে একটা দেখি, সিঙ্গার ব্র্যান্ডে 321 লিটার স্টিল বডি, নন পোস্টেড, মানে বডিতে কখনো জং আসবে না, কখনো না। ভিতরে দেখান। এটা ডিপ, আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নরমাল। এই যে দেখেন, গ্লাসের তাক, গ্লাসের দুইটা থাকা, তিনটা থাকা আছে টোটাল। তাক আছে তিনটে গ্লাসের, আর নিচে ডোর আছে সবজির জন্য। হ্যাঁ, সবজির জন্য সবকিছু ওকে, সবকিছু, একটা কোনো কিছু মিসিং না এটাতে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম মাত্র 25,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনার জন্য 22,000 না 20,000 টাকা ফিক্সড। 20,000 20,000 টাকা পেয়ে যাবে ফ্রিজটা। আচ্ছা, পাশে একটা স্যামসাং এর, স্যামসাং
এটা 300 লিটার অনেক বড় ফ্রিজ। 300 লিটার, উপরে হচ্ছে ডিপ, নন কম্প্রেসর সব অরিজিনাল আছে। ফ্রিজটা একবারে কমাই দিয়ে দিব। নিচে হচ্ছে নরমাল। হ্যাঁ, ডিমের কাছে একবার ফিক্সড করা, সবকিছু ওকে। সব ওকে দাম আছে। কেমন? এই ফ্রিজটার দাম মাত্র 16000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে একদম 14000। 14000 ফাইনাল। ফাইনাল। পাশে একটা সার্ফের, আপনার শার্পের এটা কত লিটার? আপনার জাপানি ফ্রিজ 339 লিটার। ভিতরে দেখেন, ভিতরে একবারে সাদা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, একবারে ফ্রেশ কন্ডিশন। এটা নিচে নরমাল, নিচে নরমাল, পকেট টকেট ডয়ার, সার্কিট সিস্টেম, কারেন্ট বিল অনেক কম খাবে। আচ্ছা, দাম কেমন? এটা 25000। ভিডিও দেখে আসলে 20000 না, 19000 না, মাত্র 17000 টাকা পেয়ে যাবেন। 17000 টাকা একবার ফাইনাল। হ্যাঁ, পাশে একটা সিঙ্গারের ব্লু কালার, আপু বাবুদের পছন্দের কালার। হ্যাঁ, গ্লাস ডোর, এটা গ্লাস ডোর। কত লিটার? আবার এটা আপনার প্রিন্ট করা আছে ভিতরে, কিন্তু আচ্ছা, ভিতরে আবার প্রিন্ট করা আছে ফুল। ডিজাইনটা অনেক সুন্দর। ভিডিও কলে তো দেখানোর সুযোগ আছে? হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কল দিয়ে ভালোভাবে 600 নাম্বার গ্যাস, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়, অনেক কম খাবে। কত লিটার? এটা 220 লিটার। উপরে হচ্ছে নরমাল, দেখেন কি সুন্দর ফ্রেশ কন্ডিশন, সবকিছু আছে। নিচে ডিপ, চারটা, একটা দুইটা তিনটা চারটা, দুইটা তিনটা চারটা করতে পারবে। সবকিছু ওকে, সব ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? এই ফ্রিজটা মাত্র 22000 টাকা। ভিডিও দেখে আসলে আপনার 20000 না, 18000 না, মাত্র 17000 টাকা ফিক্স। 17000 ভাই, আর কোনো স্যাক্রিফাইস করা যায়? আর পারবো না ভাই, গ্লাস ডোর। আচ্ছা, পাশে একটা দিকে অল্টারনেট, এটাও স্টিল বডি। আজকে সব অল্টারনেট ভালো ফ্রিজ আছে, স্টিল বডি। এটা 316 লিটার, 750 গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ অনেক বড় ডিপ, দেখছেন কত বড়, পকেট টকেট, ডিমের কাছে সবকিছু ওকে, সব আছে। এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম মাত্র 26000 টাকা। ভিডিও দেখে আসলে মাত্র 19000 টাকা ফিক্স। 19000 টাকা। ফয়সাল ভাই, দুইটা গ্লাস ডোরের আছে, একবারে ফ্রেশ কন্ডিশন, একটা ইকো প্লাস, একটা অল্টন। দুইটাই গ্লাস ডোর। আচ্ছা, ভিতরে দেখান। এই যে এটা 176 লিটার, 600 নাম্বার গ্যাস। দেখাই দেন, 600 নাম্বার গ্যাস। হ্যাঁ, কারেন্ট বিল একবারে কম খাবে, একবারে কম। ভিতরে দেখান, ভিতরে একবারে ফ্রেশ কন্ডিশন। দেখাই দেন। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, একবারে 50-50 ফ্রিজটা। ডিমের কাছে সবকিছু আছে, অলোকে সেলফ। এটার দাম মাত্র 22000 টাকা। 22000 একবারে না, আপনার জন্য আরো 4000 টাকা ডিসকাউন্ট। কত? 18000 ফিক্সড, আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 16000 টাকা পেয়ে যাবে গ্লাস ডোরের। 15 করে দেওয়া যায় না? না ভাই, একটা রিকোয়েস্ট পারবো না। একটা রিকোয়েস্ট করেন, 15000 করে দেন। আচ্ছা, আপনার জন্য মাত্র 15000 টাকা। 15000 টাকা ফয়সাল ভাইয়ের জন্য। কত লিটার? 176 লিটার, 600 লিটার, 600 নাম্বার গ্যাস। কারেন্ট বিল একবারে কম খাবে, খুবই সাশ্রয়ী অনেক। আচ্ছা, এরপরে দেখাবো, এটা একবারে নতুনের মতন আছে। হ্যাঁ, ইকো প্লাস, এলজি কোম্পানি। কত লিটার? এটা 210 লিটারের। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ বড়, নরমাল ছোট। যাদের ডিপ বড় প্রয়োজন তারা নিতে পারে। নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, সবকিছু ওকে আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম 28000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 22000 টাকা। জীবন ভাই, এটা কি? ফয়সাল ভাই, এটা একবারে ব্ল্যাক কালার, আপনার প্রিন্ট করা, ওয়ালটন ব্র্যান্ডের, একবারে ফ্রেশ কন্ডিশন। কত লিটার? এটা 348 লিটার। আচ্ছা, ভিতরে দেখান। ভিতরে দেখেন ডিপ কত। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে, পকেট সেলফ যা বলেন সবকিছু আছে। এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম মাত্র 30000 টাকা। ভিডিও দেখে আসলে 22000 টাকা না, 20000 টাকা না, আপনার 20000 টাকা ফিক্সড। 20000 টাকা ফিক্সড। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি কোন ব্র্যান্ডের? সিঙ্গার ব্র্যান্ডের। এই দেখেন লেখা আছে প্রোডাক্ট বাই থাইল্যান্ড। এটা অরিজিনাল স্টিকার। হ্যাঁ, অরিজিনাল স্টিকার, পিছনেও লেখা আছে। কত লিটার? এটা 280 লিটার। ভিতরে দেখান। ভিতরে দেখেন, গ্যাস উপরে হচ্ছে অরিজিনাল, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, সবকিছু আছে। এটা এই ফ্রিজটার দাম কেমন? এটা মাত্র 17000 টাকা। ভিডিও দেখে আসলে মাত্র 15000 টাকা। 15000 14000 টাকা ফিক্স। 14000 টাকা। আচ্ছা, পাশে যে আরেকটা ফ্রিজ দেখছি, এটা কি ফ্রিজ ভাই? এটা মাঝে আবার হিটাচি ব্র্যান্ডের, মাঝে আবার আছে, সামনে ডিসপ্লে আছে, কাজ করে, ডিসপ্লে ওকে আছে, সবকিছু আছে ওকে আছে। এদিকে আসেন, দেখাই দিচ্ছি। কত লিটারের ফ্রিজ? এটা 500 লিটারের ফ্রিজ। 500 লিটার, ডিসপ্লে কাজ করতেছে ভিউয়ার্স, দেখেন। এই দেখেন, কমবে বাড়বে, সবকিছু ওকে আছে, কমবে বাড়বে, সব অরিজিনাল আছে। কত লিটার আবার একটু বলেন? এটাতে 500 লিটার ফ্রিজ। 500 লিটার, বিশাল বড় জায়গা, ডিজিটাল ইনভার্টার প্লাস ডিসপ্লে আছে। আচ্ছা, ভিতরে দেখান। ভিতরে দেখলে তো কাস্টমার ওয়াও, মানে ফ্রিজ চালু আছে, উপরে হচ্ছে ডিপ, এই দেখেন, ডুয়াল ফ্যান কুলিং, ইনভার্টার, বোতল, সবকিছু ওকে। দুইটা ফ্যান মানে ডুয়াল ফ্যান কুলিং।
এটা ডুয়াল ফ্যান কুলিং, ডিপেও লাইট আছে, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। আপনার আইস বক্স, আইস ট্রে যা বলেন সবকিছু আছে, সবকিছু আছে। আর নিচে নরমাল কত বড় ফ্রিজ, তাকগুলো হচ্ছে আপনার গ্লাসের। হ্যাঁ, তাক আছে আপনার 5টা গ্লাসের। ইনভার্টার 1 2 3 4 5 নিচে ডয়ার আছে, সবজি এবং ফলের জন্য আলাদা আলাদা ডয়ার আছে। আলাদা এটাতে আপনার এক্সট্রা ভাবে ফল রাখতে পারবে, নরমালে ফল রাখে না, এটার জন্য এটা। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে, সব ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? মাত্র 70,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনার জন্য 75,000 না, 60,000 না, লাস্ট 55,000 টাকা পেয়ে যাবেন। 55,000 টাকা ফিক্সড। পাশে আরেকটা দেখি, পাশে আরেকটা দেখাবো, স্যামসাং ডিজিটাল ইনভার্টার। আবার ডিসপ্লে আছে, ডিসপ্লে ওকে আছে, সব ওকে আছে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, টুইন কুলিং প্লাস। হ্যাঁ, এটা ডিজিটাল ইনভার্টার ফ্রিজ। আচ্ছা, আপনার আইস বক্স, আইস ট্রে, ডিমের খাঁচি, নিচে নরমাল, এটার জন্য ফল রাখার জন্য সবকিছু ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন? এটা দাম আপনার 45,000 টাকা। ভিডিও দেখে আসলে আপনার 40,000 না, 38,000 না, মাত্র 37,000 টাকা ফিক্স। 37,000 দিয়ে দিব। ওটা অনেক। ফয়সাল ভাই, কালো গরু কোন ব্র্যান্ডের? সিঙ্গার ব্র্যান্ডের। 440 লিটার ফ্রিজ, 440 লিটার, বিশাল বড় সাইজ। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, একবার ফ্রেশ কন্ডিশন, নন পোস্টেড। হ্যাঁ, নন পোস্টের মধ্যে। পকেট টকেট সবকিছু ওকে, পকেট টকেট সব ওকে আছে। এই ফ্রিজটার দাম কেমন? এই জায়গায় আগে দেখে নেন ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ, নরমালে কমাতে পারবে, সবকিছু কাজ করে। এটা অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন? এই ফ্রিজটার দাম মাত্র 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 40 না, 35 না, মাত্র 32,000 টাকা ফিক্স। 32,000 টাকা 440 লিটার ফ্রিজ। পরপর একটু বলে দেন। পরে আপনার একটা আছে তোশিবা ব্র্যান্ডের থাইল্যান্ডের ফ্রিজ। হ্যাঁ, হাইব্রিড, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল আছে, নন পোস্টেড, ডিমের খাসি, পকেট টকে সব ওকে আছে। আপনার এটা নন পোস্ট, 450 লিটার। এই ফ্রিজটার দাম কেমন? এটা আপনার মাত্র 28,000 টাকা। ভিডিও দেখে আসলে 22,000 না, 20,000 টাকা ফিক্স। আচ্ছা, পাশে আরেকটা দেখি, কোন ব্র্যান্ডের? এটা হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ। কত লিটার? 450 লিটার ফ্রিজ। 450 লিটার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে। উপরে হচ্ছে ডিপ, নন পোস্টেড, নিচে নন পোস্ট, নিচে হচ্ছে নরমাল, ডিপের পকেট, নরমালের পকেট টকেট, ডিমের কাছে সবকিছু ওকে, সব অরিজিনাল। এই ফ্রিজটার দাম কেমন? এটা মাত্র আপনার 30,000 টাকা। আপনি ভিডিও দেখে আসলে মাত্র 22,000 টাকা ফিক্স। 22,000 টাকা। কে জীবন ভাই, খালি তো নরমাল আর ডিপ দেখাচ্ছেন, শুধু ডিপ আছে আপনার কাছে? হ্যাঁ, দুইটা ডিপ ফ্রিজ আছে ভাই। কত লিটার? একটা আছে আপনার 252 লিটার ডায়ো কোম্পানি, এটা আপনার 25,000 টাকা, 22,000 টাকা ফিক্স। আচ্ছা, নিচে আরেকটা দেখি, নিচে আরেকটা আছে, এটা সুপার এর স্টোন, ইতালি ব্র্যান্ডের, এটা 300 লিটার ফ্রিজ। দাম কেমন? দাম মাত্র 30,000 টাকা, 300 লিটার। এটা আপনার জন্য মাত্র 24,000 টাকা ফিক্স। 24,000 ফিক্স। যদি কোনো ভিউয়ার্স আপনাদের দোকানে আসতে চায়, আসার সুযোগ আছে তো? অবশ্যই, অ্যাড্রেস লেখা আছে নিচে, ওটা দেখে চলে আসবেন। আচ্ছা, আপনারা এই ফ্রিজগুলো তো ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, ঢাকার মধ্যে আপনার হোম ডেলিভারি দেওয়া হয়। আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা, নাম্বারটা একটু বলে দেন। আপনার এটা বাড্ডা নতুন বাজার, বাড়িধারা যে ব্লক 20 নম্বর রোডে, রায়হান মার্কেটের দোতলায়। আপনার নাম্বার হলো 01406141852। এই নাম্বারে যোগাযোগ করে আসলেই হবে। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।